বাসারি জননী মা হাসিতে বীজ করে ভাই দেখা দেবে না মা পিতা জীবন টুকু ডেকে কি লাভ আছে তুমি বলতে পারো মা চাই না এই জীবনে রাখতে সামনে দেখা যায় সিন্ধু নদীর জল ওই সিন্ধু নদীর জলে গিয়ে প্রাণটি আমি বিসর্জন দেব আমি বাঁচতে চাই না মা আমার জীবনটুকু নিয়ে চললাম ওই সিন্ধু নদীর জলে প্রাণ বিসর্জন দিতে উদ্ধার করতে হচ্ছে দেবতা অমন করে তোমার সুন্দর দেহটাকে নিয়ে কেন কেন তুমি নদীর জলে নিক্ষেপ করতে চাইছো দেবতা সুন্দর আজ যদি আমি সুন্দর হলাম যখন আমি লোকের দুয়ারে গেলাম সবাই কেন পাগলের মতন ধিক্কারে দিয়ে আমারে তাড়িয়ে দিল চাই না যে আমি সুন্দর হতে চাই না আমার এই জীবনে রাখতে ধীরে ধীরে যে আমার জীবনটা যে আমি শেষ করে ফেলতে চাই লাঞ্ছনার গঞ্জনার জীবন নিয়ে পৃথিবীর মুখে যে আমি বাঁচতে চাই না তাই আমার এই জীবন নিয়ে ওই শূন্য নদীর জলে দেবো আমার প্রাণ আমি বিসর্জ অপরাধ তুমি করেছিলে অপরাধের সাজা তুমি পেয়ে গেছো তোমার অতীতের কথা সব আমি বলতে পারি দেবদা অতীত হ্যাঁ দেবদা আজ তুমি আমার অতীতের কথা সবই বলতে পারো বলতে পারি দেবদা আচ্ছা বলে তোমার অতীতে কি হয়েছিল দেবদা ছেলে তুমি রাজা দেবদা রাজা বাণিজ্য করে তোমার পেশা মনে করে দেখো তো দেবদা একদিন তুমি বেরিয়েছিলে বাণিজ্য করিতে যাত্রা তোমার তরীর মধ্যে একদিন একটি বুড়ি মিটেছিল সেই বুড়ি মেয়েকে তুমি কি করছিলে সেই বুড়ি মেয়েকে তুমি কি করছিলে কি তুমি ব্যাপারে একটু করে অতীতের কথা তুমি স্মরণ করে দিলে আজ তুমি ঠিকই মনে করে দিয়েছো ছিলাম আমি রাজা দেবদাস বাণিজ্য যাত্রা করে আমার পেশা কোথাও তো বিদ্র ব্রাহ্মণ বুড়ি আমার তরিতে উঠেছিল সেই বুড়িকে আমি তরি থেকে কাঠটা মেরে নামিয়ে দিয়েছিলাম সেই বুড়ির অভিশাপে যে বিষয় বাহারা হয়ে গেছি আজ তুমি বলতে পারো তরির মধ্যে সেই বৃদ্ধ ব্রাহ্মণ বুড়িটি কে ছিল তোমার তরির মধ্যে যে বুড়ি মিঠি ছিল সে কোনো সাধারণ বুড়ি মেয়ে ওঠেনি ওঠেছিল আমার মা আমার মা দেবী শীতলা দেবতা আমি জীবনটা নিয়ে যখন মৃত্যুর দিকে রওনা হয়ে চলেছিলাম কেন তুমি আমার মৃত্যুর পথে বাধা দিলে কি বা তোমার সত্য আছে একবার তোমার সত্য পরিচয় দিও তুমি কে তুমি তো কোনোদিন আমাকে দেখোনি দেবদা তাহলে তুমি আমাকে কেমন করে চিনবে দেবদা আমি হলাম শীতলার পুত্র দাদা গো দেখুন সত্যই মায়ের অভিশাপে আমি সর্বহারা হয়ে গেছি হাজি কুল হারা যা পথিক কই আমি দাদা দেবদা কোনদিনের জন্য এই পাপ থেকে কোনদিন আমি আর মুক্তি পাবো না দাদা দেবদা দাদা অমন করে অমন করে কেন তুমি কন্ধন করছো দেবদা দাদা গো শুধু তুমি আমার মায়ের ঘর ধাক্কা দিয়ে ওই নদীর জলে তুমি নিক্ষেপ করি কি করেছিল করেছিলে তুমি আমার মায়ের হিমঘট প্রাঘাত যে মায়ের হিমঘট তুমি প্রাঘাত করে ওই নদীর জলে নিক্ষেপ করেছিল তো সেই মায়ের হিমঘট তুমি চিনতে পারো কিনা একটিবার
একটি বার তুমি আমার হস্তের দিকে তাকিয়ে দেখো তো একি এই তো সেই হেমগট হেমগট তুমি কোথায় পেয়েছ ওই হেমগটটা তো আমি লাথি মেরে নদীর চলে ছেড়ে ফেলে দিয়েছিলাম ফিরে দাও দাদা ফিরে দাও মাই রে শীতল হেমগট আমার এই শূন্য জীবনটুকু যাবি জুড়াতে চাই ফিরিয়ে দাও মাই রে শীতল হেমগট দাদা দেবদা দাদা গো কেন তুমি দুঃখ করছো দেবদা যে মায়ের অপমান করে তুমি তাড়িয়ে দিয়েছিলে দেবদা সেই মা করুণা করে আমাকে তোমার সম্মুখে পাঠিয়ে দিয়েছে দেবদা দাদা আজ মায়ের কথা মতো মায়ের হিমঘট আমি তোমার হস্তে দিয়ে যাব সত্য করে বলো না বলো তুমি মায়ের হিমঘট নিতে চাও দেবদা ওগো দাদা ওই মায়ের হিমঘট নিয়ে আমার শূন্য জীবনটুকু চাবি চুরাতে চাই দেবদা হে দাদা দেবদা আজ মায়ের কথা মতো মায়ের হিমঘট আমি তোমার হস্তে দিতে পারি দেবদা তার আগে তুমি যদি আমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করতে পারো দেবদা তোমার জীবনের বিনিময় হলো দেবদা তুমি আমার মায়ের হিমঘট বুকে আগলে রাখবে দেবদা এই প্রতিজ্ঞা যদি আমার সম্মুখে দাঁড়িয়ে করতে পারো দেবদা আজ মায়ের কথা মতো মায়ের হিমঘট আমি তোমার হস্তে দিয়ে যাবো দেবদা ওগো দাদা দেবদাসের জীবনটা যে খুবই ছোট দেবদা এই ছোট জীবনে যে অনেক কিছু অনেক কিন্তু পান নেমে এসেছে সব চকুন আমি সইতে পেরেছি দাদা তাই তোমার সম্মুখে আমি দাঁড়িয়ে কথা দিলাম জীবনে যত ছড় নেবার সুখ না কেন দেবদা জীবনে যতই তুমান নেবার সুখ না কেন কোন দিনের জন্য মায়ের হেমঘটটুকু আমার মুখ থেকে আমি আরে ফেলে দেবো না দাদা ফিরিয়ে দাও দাদা মায়ের হেমঘট আমার মুখে দিবি ফিরিয়ে দাও দিয়ে গেলাম দেবদা দাদা আজ মায়ের কথা মতো মায়ের হিমঘট আমি তোমার হস্তে দিয়ে গেলাম দেবদা দাদা দেবদা মায়ের হিমঘট নিয়ে আর ধনা করলে দেবদা আসবে তোমার অনেক ঝড় অনেক আঘা সব পথ অতিক্রম করে এক মনে এক ধনে যদি তোমার মায়ের নাম আর ধনা করতে পারো দেবদা একদিন না একদিন তুমি পাপ হতে মুক্ত পেয়ে যাবে দেবদা একদিন না একদিন তোমার মাকে দেখতে পাবে দেবদা দাদা বিশ্বাস করো দেবদা দাদা আজ তোমায় দেখে যে বড় কষ্ট হচ্ছে দেবদা আজ তোমায় দেখে যে বড় দুঃখ হচ্ছে দেবদা পাইনি মায়ের আদে কেমন করে আমি তোমাকে মায়ের সামনে নিয়ে যাব দেবদা আজ মায়ের কথা মতো আমি ফিরে গেলাম মামা মায়ের সামনে দেবদা দাদা দাঁড়িয়ে যাও দাদা দাঁড়িয়ে যাও তুমি যে মায়ের শীতল হেম করছো আমার কাছে দিয়ে যাচ্ছ দাদা কেমন গাইবে এই জননীর যে আমি গুণগান কোনদিন তো এই মায়ের আমি গুণগানে গাইনি দাদা একটিবারে তুমি আমায় শিখিয়ে দিয়ে যাও দাদাই আমায় তুমি ঠিক বলেছ দেবদা তুমি তো মায়ের অধম সন্তান কেমন ভাবে তুমি আমার মায়ের নাম আরাধনা করবে তুমি তো কিছুই জানো না দেবদা না দাদা শুধু একটিবার একটিবার তুমি আমার সঙ্গে বলো দেবদা বলো দাদা আজ মায়ের মূল মন্ত্র আজ আমি তোমার কানে তুলে দিয়ে যাব শুধু একটিবার আমার সুরে আমার সুরে তুমি সুর মিলিয়ে বলো দেবদা দাদা ও শীতলন্তং জগদে মাতা ও ঘন্টা কর্ণ জগদীতা ও শীতলং তং জগদ্ধাত্রী শীতলা দেবী নমো নমো ওগো দাদা দেবদা মায়ের মন্ত্র সম্পর্কে আমার জ্ঞাত হয়েছে কোনদিন তো গাইনি মায়ের গুণগানে দাদা দেবদা কেমন মায়ের গুণগানে গাইব একটিবারে তুমি আমায় শিখিয়ে দিয়ে যাও দাদাই আমায় জয় মা শীতলা পাগো সর্বমঙ্গল জয় মা শীতলা মায়ামা জয় মা শীতলা
সর্ব মঙ্গল জয় মা শীতলা সর্ব মঙ্গল জয় মা শীতলা মায়া মা দেবতা এইভাবে যদি তুমি আমার মাইনা আমার ভনা করে দেবতা একদিন একদিন তোমার মাকে দেখতে পাবে দেবতা ওগো দাদা দেবতা মায়ের মন্ত্র সম্পর্কে আমার জ্ঞাত হয়েছে শুরু করো দেবতা মায়ের গুণগান সম্পর্কে আমার জ্ঞাত হয়েছে আমি যে মায়ের মন্ত্র বলতে যাচ্ছি দাদা দেবতা মায়ের মন্ত্র বলতে গিয়ে যদি তোমার ছোট ভাই কোনো ভুল ত্রুটি করে থাকে দাদা ছোট ভাইকে তুমি ক্ষমা করে দেবে না দাদা বেশ দাদা একটি বারি তুমি শুনে যাও দাদা আমায় শুরু করো দাদা ও শীতলাক্তং জগতে মাতা ঘন্ট কর্ণ জগত পিতা ওম শীতলাক্তং জগদাত্রী মা ওম শীতলা দেবী নম নম দাদা আজ তোমার ছোট ভাইকে তুমি একা রেখে কেন তুমি চলে গেলে ওগো মা আজ দাদাকে দিয়ে পাঠিয়েছে তোমার হেমকট মা কিন্তু কেমনই তোমার গুণগান গাইব তুমি বলতে পারে মা কোদার জন্য আমি যার দুয়ারে গিয়েছি সবাই যে আমার লাথি ধিক্কারে দিয়ে দাঁড়িয়ে দিয়েছে মা এক মুষ্টি চন্ন আমার কেউ খেতে দেয়নি গো মা ওগো চলনি আমায় যতই কষ্ট হোক না কেন মা আমার যতই দুঃখ হোক না কেন যাবো আমি প্রতিটি লোকের দুয়ারে দুয়ারে গিয়ে বলবো আমার বাবুরা ওগো আমার মাইরা সবাই তোমরা তাকিয়ে দেখো না আজ মা নিজ হস্তে পাঠিয়েছে মায়ের হেমগড় তোমরা হেমগড়ে কিছু পয়সা দিয়ে এক সন্তানের খুদারে জ্বালা হতে অবসান করিয়ে দাও বাবু আমি যদি নিভিকারি নয় বাবু তোমাদের দুয়ারে যে আমি যাবো গো বাবু নিজের সন্তানে মনে করি আমায় কিছু খেতে দাও বাবু আমায় অসিত সাউন্ড দোষা ডিজে বাপি দুশা এক নম্বর পোল